কেমন আছেন বন্ধুরা? চলে আসলাম নতুন আরো একটি ভিডিও নিয়ে। আজকের ভিডিওতে আমি দেখাবো আমাদের দেশের বিভিন্ন অঞ্চলের বিভিন্ন রকমের সুন্দর, সুন্দর কিছু কবিতর এবং তাদের গুণাবলী। এবং প্রয়োজনে আপনারা এখান থেকে নিতে পারেন। আমি ডেসক্রিপশনে নাম্বারও দিয়ে দিব। তো বন্ধুরা দেখুন যে কি সুন্দর কবিতর আপনাদেরকে আমরা আজকে দেখাই। তো সেই পর্যন্ত ভিডিও দেখতে থাকুন। চলুন ভিডিওটি শুরু করা যাক। আসসালামু আলাইকুম দর্শক। দেখতে পাচ্ছেন আমরা দেখতে পাচ্ছি রাজশাহীর অরিজিনাল রাজশাহী গিরিবাজ। এই কথাটা ফ্লাই টাইম প্রায় 4 থেকে 5 ঘন্টা। এই কথাটা অনেক ভালো ওড়ে। কবিতাটা দেখতে পাচ্ছেন, কবিতাটা বাচ্চা ছিল, কবিতাটা নটটা হারিয়ে গেছে। তো নটটা হারিয়ে কারণে কবিতার গাটা একটু ময়লা হয়ে গেছে। কবিতাটা রাজশাহী গিরিবাজ অনেক বাজি দেয়, 3-4টা বাজি দেয় খারাপ।